আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব বিফ চিলি, চাইনিজ স্টাইলের বিফ চিলি। এর জন্য আমি 3 ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, লাল, হলুদ, সবুজ। এখন আমি মাংসগুলো নিয়েছি। এখানে কোনো হাড় নেই, হাড় ছাড়া শুধু সলিড মাংসগুলো আছে বন্ধুরা। দেখেছেন বন্ধুরা? এই যে দেখেন বন্ধুরা, আমি এখন এগুলোকে সুন্দর মতো কেটে কুটে নিব সুন্দর মতো। দেখেন বন্ধুরা, এখন আমি মাংসগুলো সুন্দর করে এই যে কেটে নিয়েছি লম্বা লম্বা পিস করে বন্ধুরা, পাতলা পাতলা লম্বা করে। দেখেন বন্ধুরা, দেখেছেন? আমি কিন্তু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখেছেন? এই যে কেটে নিয়ে আমি সুন্দর মতো ধুয়ে রেখে দিয়েছি বন্ধুরা। পানি আমার একটু পানি থাকবে না, আমি পানি ঝরিয়ে নিয়েছি। দেখেন আমার একটু পানি নেই। এখন আমি এটা একটা সাইডে রেখে দিব। এখন আমি ক্যাপসিকামগুলো সুন্দর করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। মাংস যেভাবে লম্বা লম্বা করে কেটেছি, ক্যাপসিকামগুলোও কিন্তু আমি সেম লম্বা লম্বা করেও কেটেছি বন্ধুরা। দেখেছেন বন্ধুরা? দেখেন বন্ধুরা, এখন আমি এই মাংসগুলো ম্যারিনেট করব বন্ধুরা। ম্যারিনেট করতে আমার যা যা লাগবে, 1 চা চামচ আমি মরিচের গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ আদা বাটা নিয়েছি, আর এটাতে আমি গোলমরিচ দিয়েছি, আর আপনার লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এগুলো দিয়ে, আর সাথে আমি কর্নফ্লাওয়ার দিব, আর একটা ডিম দিব বন্ধুরা। কর্নফ্লাওয়ার আর ডিম দিব বন্ধুরা। কর্নফ্লাওয়ার ডিম দিয়ে আমি সুন্দর মতো এটা মেখে রাখবো 5 থেকে 10 মিনিট বন্ধুরা। দেখেন বন্ধুরা, দেখেছেন বন্ধুরা? এই যে ডিমটাও আমি এখন দিয়ে দিব বন্ধুরা সুন্দর করে। আমার ডিমটা দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে এটাকে হাত দিয়ে মেখে, বললামই তো 5 থেকে 10 মিনিট রেখে দেবো বন্ধুরা। কারণ আমি এখনই তো রেসিপিটা রান্না শুরু করব, তাই আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবো না বন্ধুরা। এই যে আমি মেখে রেখে দিয়েছি বন্ধুরা। এখন আমি চুলায় চলে যাব বন্ধুরা রান্নায়। এই যে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিব বন্ধুরা। তেল দিয়ে এই যে দেখেন বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাংসগুলো দিয়ে দিব বন্ধুরা। আমি এগুলোতে মাংসগুলো সুন্দর মতো ভাজা করে নিব। আমি একটু সময় নিয়ে মাংসগুলো ভাজবো, কারণ গরুর মাংস তো, এর জন্য বন্ধুরা। এখন দেখেন আমি কিভাবে দিচ্ছি, মাংসগুলো ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেছেন বন্ধুরা? ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি এগুলো ফ্রাইড রাইস, পোলাও, নাহলে রুটির সাথে খেয়ে দেখেন বন্ধুরা, অনেক মজা। আচ্ছা বন্ধুরা, দেখেন আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখন এই চুলা এক চুলায় থাকবে, আমি আরেক চুলায় রান্নায় চলে যাব। এই যে বন্ধুরা, দেখেছেন আমি আরেক চুলা রান্নায় চলে যাব বন্ধুরা। এর জন্য আমি এখানে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজগুলো নিয়েছি বন্ধুরা। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি আরেকটা ফ্রাই প্যানে। এখন আমি রসুনগুলো দিয়ে দিব সুন্দর করে। রসুনগুলো দিয়ে আমি একটু ভাজা টাজা করব, একটু লাল করে ভেজে নিব বন্ধুরা। আমি কিন্তু এটার সাথে একটা সস তৈরি করেছি, আমি বলবো সসের জন্য আমি কি কি দিয়েছি বন্ধুরা। আলাদাভাবে একটা সস তৈরি করেছি, আমার ঘরের জিনিসই ছিল, ওই ঘরের জিনিস দিয়েই আমি একটা সস তৈরি করেছি বন্ধুরা। এখন আমি রসুনগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিব বন্ধুরা। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এটার মধ্যে 1 চা চামচ আদা বাটা দিব বন্ধুরা। এখন আমি 1 চামচ আদা বাটা দিয়ে, আদা বাটাটা আমি একটু ভালো মতো ভেজে নিব, সুন্দর মতো আমি তেলের সাথে একটু ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমি এই যে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিব। 3 ধরনের যে ক্যাপসিকাম নিয়েছি, আমি 3 ধরনের ক্যাপসিকামগুলো দিয়ে দিব সুন্দর করে। আমি ক্যাপসিকামের সাথে, মশলার সাথে কোনো পানি দিব না, আমি এই তেলের মধ্যেই ভাজবো। এই যে দেখেন তেলের মধ্যে ভাজবো, আর আমার ক্যাপসিকাম থেকে পানি বের হয়েছে বন্ধুরা। ওই পানিতেই আমার ক্যাপসিকামগুলো হয়ে যাবে বন্ধুরা। এই যে দেখেন এর মধ্যেই আমি পেস্টগুলো, এই যে দেখেন কীভাবে কেটে নিয়েছি, বড় বড় করে 4টা পিস করে ওখান থেকে খুলে খুলে পেস্টগুলো নিয়েছি। আমি কিন্তু কিছু কিছু করি নেই বন্ধুরা। চাইনিজের জন্য এভাবেই পেস্টগুলো কাটতে হয় বন্ধুরা। দেখেছেন বন্ধুরা? এখন আমি সাথে মরিচ দিয়ে দিব বন্ধুরা। আমি মরিচগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখেন এখন আমি কতক্ষণ নাড়াচাড়া করব। আমি কতক্ষণ নাড়াচাড়া করব। এদিকে আমার মাংসটাও কাছাকাছি হয়ে গেছে বন্ধুরা ভাজা।
আমি তারপর এই যে একটা সস তৈরি করেছিলাম বন্ধুরা, এই যে দেখেন এখানে আমি টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি, আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর সাথে লবণ আছে বন্ধুরা, আর কিছু না। এইটা মিশিয়ে করে আমি একটা সস তৈরি করেছি বন্ধুরা। এখন আমি ক্যাপসিকামটা মশলাটা তৈরি করব, নরম হয়ে যাবে যখন, এখন আমি এটার মধ্যে সসটা দিয়ে দিব বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, আমি এখন এই সসটা যে তৈরি করেছিলাম, টমেটো সস, তারপর আপনি সয়া সস, আধা চামচ মরিচের গুঁড়া, আর 1 চা চামচ চিনি, সাথে কিন্তু একটু চিনি দিবেন বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন আমার এটা হয়ে গেছে বন্ধুরা, দেখেছেন আমার হয়ে গেছে, হালকা পানি আছে, আমি কিন্তু কোনো পানি দিইনি, এগুলো সব পানি উঠেছে বন্ধুরা, দেখেছেন বন্ধুরা, দেখেন। এই যে বন্ধুরা, এখন আমি এই চুলায় আমার মাংসটা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন মাংসটা এর মধ্যে দিয়ে দিব, ঢেলে দিব। এই যে বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেছেন, আমি এখন ঢেলে দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে নিব। আমার যদি সাথে একটু লবণ লাগে আমি হালকা একটু লবণ দিব বন্ধুরা, আর আমি একটু গোলমরিচ ছিটিয়ে দিব উপরে বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু কোনো পানি রাখবো না বন্ধুরা। এই যে দেখেন একবারে শুকিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেছেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। আমি তো বললাম রুটির সাথে, পোলাওর সাথে, ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখেন, খুব মজা। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন বন্ধুরা, এখন আমি সুন্দর করে পেলায় বেড়ে নিচ্ছি বন্ধুরা। আমি এটা পোলাওর সাথে খাবো বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।